আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিশিং উইথ রিমনের আরও একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আজকে 2 দিন ধরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা ফার্স্ট জাল দিছিলাম। এখন আর কি জালগুলা দেখ মাছে সোনালি আঁশের কালার হয়ে গেছে। ওই মাছের ইজ্জত নেই। দেখতে পাচ্ছেন সব বসে ছোটো ছোটো করে মাছ সব মই দিয়ে অবস্থা খারাপ সবাই। ও এমসি জিওল করছে, তাজা নাকি মরে গেছে এই বুঝে। এর কাঁটার কি জাল আছে না? এবার একটু সিরিয়াস হই। এটা হচ্ছে কি শিং মাছ। এটা স্যারানির সময় খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ এর কাঁটা যদি একবার খাইছেন তাহলে আপনার অবস্থা শেষ। ও এমজি, মাশাআল্লাহ। এই পড়ে গেছে পুরো। এই দেখেন কইটা সাইজ দেখেন, কেজি ওজনের কই। ওই যে পুটি ফাঁসে গেছে। কপালে থাকলে যা হয়। 3 আঙুলি 2 আঙুলি। মনে করে 1 আঙুলি আছে, কাদা উপরে পড়ে আছে, সাপ সিদ্ধি পড়ে আছে। জাল তুলতে হবে, আরেকটা তাজা এটি। ওই যে আর ওরে ভাই সাপ মাগুর। এই প্রথম মনে মাগুর পড়লো। এই দেখেন, এটা হচ্ছে মাগুর, ফার্স্ট টাইম পড়ছে। মাছ তো অনেক ধরছি, মাগুর মাছ তেমন একটা দেখা যায় না, অনেক কম। মাগুর মাছ মরে ভূত হয়ে গেছে, দেশি মাগুর মাছ। আলহামদুলিল্লাহ, দেখেন আমরা প্রথম জালে আইসি আসার সাথে সাথে এখানে একটা মাছ দেখেন, এখানে আর একটা মাছ। মাছগুলা এই জালের মাছগুলো সবগুলি তাজা আছে। সামনে যদি মরা থাকে মরা তো থাকতেই পারে। দেখছো কে কয় মিশা কথা, এটা মরে গেছে। দেখেন এই যে এখানে আর একটা। চলো কি ওরে বাবা, ও তো মরে গেছে। ও ভাই সাব, সাইজটা কি দেখেন, এটা হচ্ছে ধুরা সাপ। আর আপনি যদি এইভাবে জাল দিয়ে মাছ ধরেন তাহলে তো এমন অবস্থার সম্মুখীন হবেন। আর দেখেন এর সাইজটা, এই একাই 5 কেজি।
মারা গিয়েছে আসলে একটা সাপই, ওর সাইজটা একটু বড়ই, কিছু কর নেই, মোটা সাপ। পুরাই দেশি অজগর। আর একটা আইডি তাজা, মাশাল্লাহ। কালকেটা যে হয়েছিল আজকেটা কিভাবে সেরাবানি। দেখেন সাপের পর আর একটা মাছ পাই গেলাম, কই মাছ। আর আপনারা যদি এইভাবে বিলে কখনো মাছ ধরেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাছ ধরতে এভাবে কেমন লাগে। এই মাছ লাফাসনি, কিন্তু জালে ভালোই মাছ পড়ছে। এদিকে পড়েনি কে? আরো একটা মাছ। আমার ঠ্যাং মুং দেখা যাচ্ছে না তো। অবশ্যই। একটু কথা বলবি, জানা নিষ্কালি পড়ো। আমি কি, আমার কি দেখিস? এই ভিজাবো, সমস্যা কি? আমার অবস্থা আর তোমার অবস্থা। ইজ্জত ঢুকিলি। ঠিক, গুড। হ্যাঁ, এই একের বছর তারপর আবার যত খুঁজছি। ওই সামনে একটা পড়ছে। কটা খালি চল সাপটা। গাইজ দেখেন এখানে মির্কির সাইজ, মির্কি না বাটা, বাটা মাছ আর কি, এত সুন্দর সাইজ। এই লাভ মারার সম্ভাবনা আছে, কেনাকে ধরে মারি ফেলবেন। খাতাম। খাতাম। বুঝলি লাভ মারে আবার। আল্লাহ মাফ করে দিও। ওই যে আরো একটা, মানে ক্ষুধা লাগছে আমার আমার। পেটে সকালে তো খিদে লাগে না। জানি পেটের ভিতরে খুব খিদি খিদি ফিলিং হচ্ছে। নাই লম্বাটা। এদিকে কি পড়িনি, আর এত দূর চলে আসনো, একটা মাছ নাই। মাছ কি আমার সাথে ইয়াহি করছে? মেলা মাছ পড়েছে। জিওল পড়েছে একটা, আর ও জিওলের সাইজ কিন্তু বড় হবে। কত বড় ভালো সমস্যা। এত দূর চলে আসলাম, এর আগে তো ভালোই পেলাম। মাছ কি আমার সাথে ইয়াহি করতেছে? এক একটা তো থাকবে মাঝে মাঝে। ওই ভাটা পাইছো? ওর বাবা, মাসি তো ওরে বাবা করে লাগাচ্ছে।
দেখেন অনেক জায়গায় জাল ফাঁকা দেওয়ার পর এখানে একটা কই মাছ পাইলাম। এখানে অনেক হাস্যুল গাইজ হাস্যুল কি হয় কমেন্ট করে জানান। দেখেন অনেকটা জায়গা ফাঁকার পর এখানে এসে একটা কই মাছ পাইলাম। আবার ফাঁকা গ্যাপ, অনলি গ্যাপ ব্রো। আমার এত খাটনি করে আল্লাহ আমাদের ঢাইলি ঢাইলি দিবে তে না। লাস্টে একটা মাছ আছে। কি তুমি পাগল পাইছো? ও আছে। আরেকটা থাকিস নদীতে। উঁচু লোভে তাঁতি নষ্ট। ওই ওই সত্যি আছে। বলে আর 2-3 থাকলে হবে, তাই না? আর একটা থাকলে হয়। ওই দাঁড়ো একটা লাস্টে এসে দেখ খুশি হয়ে গেল, তাই না? মন বেশি না, আর একটা দরকার। কাজ নাই। এটাতে সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এখানে কোনো সাপ পড়িনি। আমাদের খেয়াল করে সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এখানে সাপ পড়িনি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এমন আরও মজার ফিশিং ভিডিও পেতে। সো গাইজ দেখেন আমরা আজকে মূলত এই মাছগুলো পাইছি। জাপানে যে এই রুইটা হচ্ছে রাত্রে পাইছিলাম, এই জন্য আর কি কাইটি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখেন এই মাছগুলো আজকে পড়ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড টেক কেয়ার। আল্লাহ হাফিজ গাইজ।